আচ্ছা, আমরা যে গ্রহে বাস করি, এই পৃথিবী, এটা কি আসলেই একদম শান্ত, একদম চুপচাপ? না, মোটেই না। আমাদের শোনা ক্ষমতার বাইরেও এর গভীরে কিন্তু সবসময়ই অদ্ভুত সব শব্দ তৈরি হচ্ছে। আজকের এই আলোচনায় আমরা পৃথিবীর সেই সব রহস্যময় গুঞ্জনের কথাই শুনব, যার কিনারা বিজ্ঞানীরা আজও করে উঠতে পারেনি। একবার শুধু কল্পনা করুন, আপনি একটা অদ্ভুত, একটানা গুঞ্জনের মতো শব্দ শুনছেন, কিন্তু আপনার আশেপাশের আর কেউই সেটা শুনতে পাচ্ছে না। ব্যাপারটা শুনতে যতটা অদ্ভুত লাগছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে কিন্তু হাজার হাজার মানুষ ঠিক এই অভিজ্ঞতার কথাই বলেন। বিজ্ঞানীরা এই রহস্যময় শব্দটার একটা নামও দিয়েছেন, দ্য হাম বা গুঞ্জন। এটা হলো খুব নিচু ফ্রিকোয়েন্সির একটা একটানা শব্দ, যেটা কিনা নির্দিষ্ট কিছু জায়গায় জনসংখ্যার খুব অল্প কিছু মানুষই শুনতে পান। কিন্তু কোথা থেকে আসছে এই শব্দ, এর উৎস কি, সেটাই তো আসল রহস্য। তো চলুন এই শব্দ রহস্যের গভীরে ঢোকা যাক। পৃথিবীর ঠিক কোন কোন জায়গায় এই অদ্ভুত গুঞ্জনটা শোনা যায়, আর এর পেছনে সম্ভাব্য কারণগুলোই বা কী হতে পারে, সেটাই একটু খুঁজে দেখি। এই রহস্যের কেন্দ্রবিন্দুগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত একটা জায়গা হল আমেরিকার নিউ মেক্সিকোর টাউস শহর। বহু বছর ধরে এখানকার বাসিন্দারা এই অদ্ভুত শব্দের কথা জানিয়ে আসছেন। টাউসের একজন বাসিন্দা তো তার অভিজ্ঞতাকে এভাবেই বলেছেন, এটা একটা পাগল করে দেওয়ার মতো নিচু লয়ের গুঞ্জন। একবার যদি এটা কানে ঢুকে যায় আর মাথা থেকে বের করা যায় না। মানে বুঝতেই পারছেন ব্যাপারটা কতটা অসহ্য আর ভুতুড়ে হতে পারে। কিন্তু ব্যাপারটা শুধু টাউসেই থেমে নেই। হাজার হাজার মাইল দূরে ইংল্যান্ডের ব্রিস্টল শহরেও ঠিক একই রকম গুঞ্জনের কথা শোনা গেছে। তার মানে এই ঘটনাটা কোনো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আটকে নেই, এটা একটা বিশ্বজোড়া রহস্য। আর সবথেকে অবাক করা বিষয় কি জানেন? এই এলাকাগুলোতে যত মানুষ বাস করেন, তাদের মধ্যে মাত্র প্রায় 2% মানুষ এই শব্দটা শুনতে পান। কেন? কেন শুধু হাতে গোনা কয়েকজনই এটা শুনতে পারে, আর বাকিরা পারে না? এই প্রশ্নটাই রহস্যটাকে আরও জটিল করে তুলেছে। কিন্তু এই হাম বা গুঞ্জনের গল্প তো সবে শুরু। এটা তো পাজলের একটা টুকরো মাত্র। কারণ এর ঠিক কিছু বছর পরেই, মানে 1997-এ গভীর সমুদ্রের ভেতর থেকে উঠে এলো আরও একটা নতুন, আরও শক্তিশালী আর অদ্ভুত শব্দ। আর এটা বিজ্ঞানীদের রীতিমতো নাড়িয়ে দিয়েছিল। আমেরিকার ন্যাশনাল ওশিয়ানিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশন বা নোয়া এই শব্দটার রেকর্ড করে। এর নাম দেওয়া হল দ্য ব্লুপ। আর এটা কোনো সাধারণ শব্দ ছিল না, অসম্ভব কম ফ্রিকোয়েন্সির, কিন্তু এতটাই শক্তিশালী যে কোনো চেনা সামুদ্রিক প্রাণী বা মানুষের তৈরি যন্ত্রের আওয়াজ এর ধারে কাছেও আসে না। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে এত সব অদ্ভুত শব্দ, এদের উৎসটা কি? এগুলো কি প্রকৃতির কোনো স্বাভাবিক খেয়াল, নাকি এর পেছনে মানুষের তৈরি কোনো প্রযুক্তি লুকিয়ে আছে? বিজ্ঞানীরা মূলত এই দুটো সম্ভাবনা নিয়ে তদন্ত করছেন। সম্ভাব্য কারণগুলোকে বিজ্ঞানীরা মূলত দুটো ভাগে ভাগ করেছেন। একদিকে হতে পারে এটা পুরোপুরি প্রাকৃতিক, যেমন ধরুন সমুদ্রের ঢেউয়ের ধাক্কাধাক্কি, বরফ ফাটার শব্দ বা আগ্নেয়গিরির কার্যকলাপ। আবার অন্যদিকে এর পেছনে কিন্তু মানুষের হাতও থাকতে পারে, যেমন বড় বড় কারখানার যন্ত্রপাতি, মাটির নিচ দিয়ে যাওয়া গ্যাসের পাইপলাইন, এমনকি টিনিটাসের মতো কিছু শারীরিক সমস্যাও এর কারণ হতে পারে। দ্য হিউমের জন্য সবচেয়ে জোরালো প্রাকৃতিক ব্যাখ্যাগুলোর একটা হল মাইক্রোসাইসম। ব্যাপারটা বেশ মজার। ধরুন, সমুদ্রের দুটো বিশাল ঢেউ যখন একে অপরের দিকে ছুটে এসে সজোরে ধাক্কা খায়, তখন একটা অনসম চাপের তরঙ্গ তৈরি হয়। এই তরঙ্গটা সোজা চলে যায় সমুদ্রের তলদেশে, আর এর ফলেই সমুদ্রের মাটি কাঁপতে শুরু করে, যা এক ধরনের একটানা খুব নিচু লয়ের গুঞ্জন তৈরি করে। এখন প্রশ্ন হল, এই শব্দগুলো বেশিরভাগ মানুষ শুনতে পায় না কেন? কারণটা লুকিয়ে আছে এর ফ্রিকোয়েন্সিতে। আমাদের কান অনেকটা রেডিওর মতো, একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির বাইরেই কিছু ধরতে পারে না। দ্য হামের ফ্রিকোয়েন্সিটা ঠিক আমাদের শোনার ক্ষমতার একেবারে শেষ মাথায়, আর ইনফ্রাসাউন্ডটা তার থেকেও কম, যা আমরা সাধারণত শুনতেই পাই না। আর ঠিক এই কারণেই এই শব্দগুলো সবার কানে ধরা দেয় না। তো এত সব তত্ত্ব, এত গবেষণার পর আমরা আসলে কোথায় এসে দাঁড়ালাম? কোনো রহস্যের জট কি খুলল, নাকি সব এখনও অন্ধকারেই? চলুন বর্তমান অবস্থাটা এক ঝলকে দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ভালো খবর, সমুদ্রের গভীর থেকে আসা সেই প্রচণ্ড শক্তিশালী শব্দ, মানে দ্য ব্লুপ, সেটার রহস্য কিন্তু সমাধান হয়ে গেছে। আর না, এটা কোনো অজানা সামুদ্রিক দানবের ডাক ছিল না। আসল কারণটা হল আইসকোয়েক বা বরফ কম্পন।
যখন অ্যান্টার্কটিকার কোনো হিমবাহ থেকে একটা বিশাল বরফের চাই ভেঙে আলাদা হয়ে যায়, তখন যে প্রচণ্ড শব্দ হয় তার ধ্বনি তরঙ্গটা দ্য ব্লুপের সাথে হুবহু মিলে গেছে। বলতে পারেন ওটা ছিল পৃথিবীর নিজেরই বরফ গলার কান্না। তাহলে সব মিলিয়ে ছবিটা কি দাঁড়ালো? দ্য ব্লুপের রহস্য তো মিটে গেল, ওটা ছিল আইসকুয়েক। আকাশ থেকে আসা কিছু অদ্ভুত শব্দেরও একটা চলনসই ব্যাখ্যা পাওয়া গেছে। কিন্তু সেই যে মূল রহস্যটা, মানে দাহাম, ওটা কিন্তু এখনও অমীমাংসিতই রয়ে গেছে। এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। মানে আমরা যতই বিজ্ঞানে এগুচ্ছি, পৃথিবীর কিছু গোপন শব্দের রহস্য সমাধান করছি, কিন্তু দ্য হামের মতো কিছু ধাঁধা আজও আমাদের দিকে চেয়ে হাসছে। পৃথিবী যেন তার সব গোপন কথা আমাদের এখনই জানাতে চায় না। এই অমীমাংসিত রহস্যটা শেষমেশ একটাই বড় প্রশ্ন তুলে দিয়ে যায়, যে গ্রহটাকে আমরা নিজেদের বাড়ি বলি, সেই পৃথিবীর বুকের ভেতরে আরও কত যে না শোনা শব্দ, কত না জানা রহস্য লুকিয়ে আছে কে জানে। হয়তো এমন আরও অনেক কিছুই আছে যা উন্মোচনের অপেক্ষায় রয়েছে।